আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। অ্যান্ড আমার খালি কালেক্টিং বাস্কেটটি নিয়ে এসেছি, এখানে রেখে ডান সাইডে দেখে ফেললাম গাছের ডালিতে একটি অসাধারণ একটি ওয়াটার ট্যাঙ্কার ট্রাক্টর। তো চমৎকার দেখতে একটি ওয়াটার ট্যাঙ্কার ট্রাক্টর ফ্রেন্ডস, দেখো। অ্যান্ড আমি ওয়েলকাম করছি আমার রেহান খেলনা চ্যানেলে। তো এই ট্রাক্টরটি নিয়ে নিলাম এই বাস্কেটের মধ্যে। অ্যান্ড তারপরে যদি আমি এই সাইডটির মধ্যে দেখাই, এই যে দেখো ফ্রেন্ডস, অসাধারণ কি পেয়েছি, সিটি বাস। দেখো, রুফটপ ছাড়া সিটি বাস, ফুললি মেটালের। আমি একটু এখানে হ্যান্ড ড্রাইভিং করে দেখাই তোমাদেরকে। সো কিছুটা হ্যান্ড ড্রাইভিংও করে ফেললাম ফ্রেন্ডস। অসাধারণ সিটি বাসটি নিয়ে নিলাম। তারপরে কি আছে দেখো তো ফ্রেন্ডস, এখানে কিছু দেখতে পাচ্ছ? ওয়াও, আমি কিন্তু কিছু একটা দেখেছি, ভিতরের থেকে নিয়ে নিলাম একটি অসাধারণ একটি পুলিশ কার। দেখো, চমৎকার কিন্তু। ও, হোয়াইট কালারের মধ্যে একটি পুলিশ বাস ফ্রেন্ডস, পুলিশ কার, সরি গাইস। ওয়াও, দেখো মিউজিক্যাল সিস্টেম। ওয়াও, চমৎকার। দেখো, অসাধারণ। দেখো, একটু ড্রাইভও করে ফেললাম। চমৎকার দেখতে একটি খুবই কোয়ালিটিফুল একটি উইকেল পুলিশ কার। তারপরে কি আছে দেখি তো, দেখো তো তোমরা কিছু দেখতে পাচ্ছ কি না? ইয়েস, এই যে দেখো, পাতার ঝোপের ভিতরে কিন্তু লুকিয়ে ছিল একটি চমৎকার কিন্তু একটি স্পোর্টস কার। দেখো, অসাধারণ স্পোর্টস কার। ও, স্পোর্টস কারের সাইড দিয়ে কিন্তু দেখো চমৎকার একটি অসাধারণ একটি বুস্টারের মতো দেখা যাচ্ছে এখন, তাই না? তো এটাকে ক্লোজ করে ফেলি, নিয়ে নিই কালারফুল কম্বিনেশনের একটি স্পোর্টস কার। তারপরে যদি এখানে দেখাই, এই যে দেখো, গ্রিলের মধ্যে পেয়ে গেলাম একটি কন্টেনার ট্রাক। দেখো, বিপির একটি কন্টেনার ট্রাক, 6 চাকার, অসাধারণ। দেখো, ফুললি কিন্তু ব্র্যান্ড নিউ। ওয়াও, তারপরে কি আছে দেখি তো ফ্রেন্ডস, এই যে দেখো, এইখানে আছে একটি থমাস ট্রেন ইঞ্জিন, কালারফুল কম্বিনেশনের একটি থমাস ট্রেন ইঞ্জিন ফ্রেন্ডস। তারপরে এই যে দেখো এইখানে, ওয়াও, একটি ক্যাস্ট্রোলের একটি ট্রাক। দেখো, অয়েল ট্যাঙ্ক ট্রাক ক্যাস্ট্রোল, চমৎকার দেখতে, তাই না? খুবই কোয়ালিটিফুল একটি উইকেল। তারপরে দেখি, ওই যে দেখো, এইখানে গ্রাউন্ডের মধ্যে পেয়ে গেলাম একটি উইকেল, ট্রান্সপোর্টের একটি উইকেল, যেটার মধ্যে গাড়িগুলো ক্যারি করা হয়, বিভিন্ন স্থানে নিয়ে যাওয়া হয়। তো চমৎকার কিন্তু একটি কন্টেনার ট্রান্সপোর্টেশনের ট্রাক। তারপরে এই যে দেখো, এইখানে পেয়ে গিয়েছি আরেকটি উইকেল ফ্রেন্ডস, অসাধারণ পুলিশ ট্রাক। দেখো, কাভার ট্রাক, চমৎকার দেখতে একটি পুলিশ ট্রাক নাম্বার 102, ফুললি কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে। তো এটাকে নিলাম। তারপরে কি আছে দেখি, এই যে এখানে কিছু একটা উইকেল দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ? ইয়েস ফ্রেন্ডস, খুবই চমৎকার একটি রোড রোলার, একটু মনস্টার টাইপের দেখতে। দেখো, রোড রোলার, অ্যান্ড পিছের সাইডে আছে কিন্তু একটি লেজের মতো দেখতে। তো একটি মনস্টার ট্রাকও বলতে পারো, মনস্টার ট্রাক। তো চলো আর কি আছে দেখি, দেখি আর কোথায় কি আছে ফ্রেন্ডস। এই যে দেখো, আমি কিন্তু এখানে দেখে ফেলেছি একটি উইকেল। ওয়াও, একটি জিপ, হামার জিপ বলতে পারো, পুলিশ পেট্রোলিয়ার একটি অসাধারণ হাই পেট্রোল জিপ পুলিশের। দেখো, ইয়েলো কালার অ্যান্ড রেড কালার কম্বিনেশনে। তারপরে দেখো, এইখানে দেখতে পাচ্ছি আমি একটি ডাবল ডিকার বাস, খুবই অসাধারণ। ওয়াও, এখানেও পেয়ে গিয়েছি। তো এই ডাবল ডিকার বাসটিকে আমি নিয়ে নেব বাস্কেটে। তারপরে যেটা আমি দেখেছি, এই গাছটির মধ্যে দেখো একটি ডিজনি ম্যাকুইন রুস্তিজি ডিজনি কার। দেখো, এই ক্যারেক্টারটা কিন্তু খুবই পপুলার ক্যারেক্টার ডিজনি কারের মধ্যে, ম্যাকুইন। তারপরে এই যে এখান থেকে যদি দেখাই, এইখানে একটি উইকেল চোপে আছে। দেখো, উরবান সার্ভিসের একটি RMZ সিটির অসাধারণ একটি গার্বেজ ট্রাক, চমৎকার অরেঞ্জ কালারের মধ্যে। তারপরে যদি আমি একটু এইখানটির মধ্যে দেখাই, এই যে দেখো, তারের পিছনে একটি মিক্সচার ট্রাক লুকিয়ে আছিল। তো এটাকে আমি কিন্তু বের করে ফেললাম, একটি অরেঞ্জ কালারের মধ্যে একটি মিক্সচার ট্রাক। দেখো, ওয়াও, খুবই কোয়ালিটিফুল। তারপরে আমি এটাকে রাখবো। তারপরে দেখো ফ্রেন্ডস, আমি কিন্তু বাকেটের পিছিয়ে কিছু একটা দেখে ফেলেছি। দেখো, ব্লু ইয়েলো না, ব্লু হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে একটি ক্রেন ট্রাক, পুলিশ
ক্রেন ট্রাক, গাড়িগুলো নষ্ট হয়ে গেলে এই ট্রাকগুলো তাদেরকে টেনে নিয়ে যায়। তো চমৎকার কিন্তু একটি কোয়ালিটিফুল আরেকটি উইকেল। তারপরে দেখি আর কি আছে। তো এইখানে দেখতে পাচ্ছি আমি একটি উইকেল, দেখো, ওয়াও ফ্রেন্ডস, দেখো একটি অ্যাম্বুলেন্স, খুবই কোয়ালিটিফুল একটি অ্যাম্বুলেন্স ফ্রেন্ডস। তো এটাকে আমি একটু এইখানে তোমাদেরকে যদি একটু চালিয়ে দেখাই, ওয়াও মিউজিক্যাল সিস্টেম আছে দেখো। তো চমৎকার কিন্তু একটি অ্যাম্বুলেন্স ফ্রেন্ডস, দেখো অসাধারণ একটি অ্যাম্বুলেন্স, খুবই অ্যাট্রাকটিভ দেখতে। দেখো এই ধরনের অ্যাম্বুলেন্সগুলো কিন্তু আমরা নিউ ইয়র্কে দেখে থাকি, আমেরিকায় দেখে থাকি। তো অসাধারণ, তো এটাকে নিয়ে নিলাম। তারপরে যখন আমি ড্রাইভ করছিলাম এখানে কিছু একটা দেখেছি, এই যে দেখো আরেকটি ডিজনি কার ফ্রেন্ডস, চমৎকার কিন্তু টম ম্যাটার, দেখো ডিজনি কারের আরেকটি ক্যারেক্টার, একটি উইকেল, অসাধারণ দেখো চমৎকার। তো এটাকে নিয়ে নিলাম ডিজনি কারটিকে। তারপরে কি আছে দেখি, এই যে এখানে বাউন্ডারি ওয়ালের উপরে কিন্তু দেখতে পাচ্ছি একটি উইকেল, দেখো গাছগাছালির ভিতরে আটকে আছে একটি কাভার ট্রাক, অসাধারণ সিলভার অ্যাশ কালার অ্যান্ড ব্লু কালার ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে অসাধারণ একটি কাভার ট্রাক। তো এটাকে নিলাম। তারপর দেখো সামনে দেখতে পাচ্ছি আমি একটি উইকেল, এটা কি দেখো তো, ওয়াও একটি ভেসপা ওর স্কুটার বলতে পারো, খুবই কালারফুল কম্বিনেশনের মধ্যে ট্রি সাইকেল, একটি উইকেল। তো এটাকে নিয়ে নিলাম। তারপরে দেখি বাকেটে মাকেটে কিছু আছে কি না। এই যে দেখো, ওয়াও একটি ট্রাক্টর, ফার্মের মধ্যে কিন্তু এই ধরনের ট্রাক্টরটি ইউজ করতে থাকে, তোমরা দেখেই থাকো। তো এই যে একটা ট্রাক্টর দেখো, গ্রিন রেড ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে। তো এটাও নিয়ে নিলাম। তো আর কিছু আছে কি না আমি একটু দেখবো, দেখি তো। না এখানে আর কিছু নাই, আশেপাশেও কিছু নাই। তো সবগুলো আমি কালেক্ট করে নিয়েছি বাস্কেটটির মধ্যে। সো ভিডিওটি এনজয় করেছো ফ্রেন্ডস, এখানে ভিডিওটি শেষ করছি। আমি আবার ফিরে আসবো তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ।